ওই দেখেন অবস্থা। লেডি বাইকার। রাস্তাটা বেশ সুন্দর আছে। গ্রামের ভিতরে এরকম রাস্তা থাকলে ভাই আসলে রাইড করে মজা। ওরে ভাই, রাস্তা তো আবার ভাঙার ভিতর চলে আসলাম রে। উজলপুর, এটা হলো উজলপুর। নামটা সুন্দর না? পাখি দেখছো কয়টা? আসসালামু আলাইকুম গাইজ, আই হোপ অল আর ডুইং গুড। এখন 5টা বাজতে গেছে। তো আজকে আছে আমরা কিছু অতিথি পাখি দেখতে। সাথে আছে ছোট ভাই আর দুইটা ভাগ্নে আছে, আর আমার পিছনে আর এক ছোট ভাই আছে ওই সাইডে। তো আমরা এই কজনে যাচ্ছি অতিথি পাখি দেখতে। এটা হলো ফকিরহাট থেকে একটু সামনে। এইটা এখন আমরা রাইড করতেছি ঢাকা খুলনা হাইওয়ে থেকে। ওকে বললাম আগে উঠতে, বাট আগে উঠলো না, যার কারণে আমি চলে গেলাম রং রুটে। এখান থেকে ঢুকতে হবে বাম দিকে। দাঁতের বেড়া ভেঙে গেছে। টাইম লেগে যেতে পারবো আল্লাহ জানে কত দূর, আমি তো জানি না। এখন 5টা 6 বাজে, 5টা 40 45 থেকে সন্ধ্যা হয়। ওই দেখেন অবস্থা। দেখছেন কিভাবে রাস্তার উপর থেকে সাইকেল আলা দৌড় দিল সাইকেল নিয়ে। এইটা ও ও, ওরে ভাই, এই বিটগুলো তো বোঝা যায় না রে। স্পিড ব্রেকারগুলো এমনভাবে রাখা, কোনো কালার করা নেই, মার্কিং করা নেই। নতুন রাইড করতে আসলে সমস্যা। তো সন্ধ্যা হয়ে গেলে তো পাখিগুলো আর দেখা যাবে না। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে এরকম সময় আর কি পাখিগুলো বিচরণ করে বেড়ায়। এদিকের আশেপাশে পরিবেশগুলো তো বেশ সুন্দর, ছোট ছোট পুকুরে ভরপুর। বাইরে ভাই, কি বড় ব্রিজ কালভার্ট! এই বাচ্চা তো এখনই পড়ে যাচ্ছিল। আল্লাহ, ভাগ্নে বাইকের পিছন থেকে পড়ে যাচ্ছিল রে। পড়ে গেলে তো আমার বাইকের নিচে পড়তো। আসলে রাস্তায় গ্রামের ভিতর যদি পরিচিত রাস্তা না হয়, তাহলে এরকম অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ গ্রামের ভিতরে রোডে হঠাৎ করে স্পিড ব্রেকার থাকে, হঠাৎ করে এরকম কালভার্ট থাকে। তো এগুলা একটু দেখে শুনে রাইড করতে হবে। এই পোলাপান দুইটা অনেক পাকা, দেখেন কি সাইন টাইন দেখাইতেছে। সাইনের মানে আমিও বুঝি না ভাই কি দেখায়। লেডি বাইকার সাইকেল। কিরে, এদিকে মেয়েরা তো বেশ সাইকেল টাইকেল চালায়। আগে দেখলাম পিছনে একটা এক দুইটা। রাস্তাটা বেশ সুন্দর আছে। গ্রামের ভিতরে এরকম রাস্তা থাকলে ভাই আসলে রাইড করে মজা। ওহো, ভিউ কি ভাই, সেই সেই। দুই পাশে ছোট ছোট পন্ড, পুকুর ভরা। আর গাছপালাও আছে সুন্দর, তাল গাছ, নারকেল গাছ। আর রাস্তাটাও সুন্দর, সব দিকে একদম পারফেক্ট, সব দিক থেকেই জোস। এটা আবার খাল, খালে কিন্তু আবার একটা বোট দেখলাম, আরো বোট আছে। ওই যে ওই সাইডে আরো নৌকা টৌকা আছে, ছোট ছোট ডিঙি নৌকা বলে এগুলাকে। ও, এ মাঝখানে এটা আবার কি রে ভাই? সবকিছু তো ঠিকই ছিল, মাঝখানে এতটুকের অবস্থা তো অনেক খারাপ। ও ভাই, সুন্দর ভিউ। এটা মনে হয় স্কুল, এই জন্য এখানে একটা স্পিড ব্রেকার দিয়ে দেওয়া। ওরে ভাই, রাস্তা তো আবার ভাঙার ভিতর চলে আসলাম রে।
রাস্তা আরামের রাস্তা শেষ, দুঃখের রাস্তা শুরু। উন্নয়নের ছোঁয়া এদিকে আর লাগে নাই রে ভাই। সো স্যাড। উজলপুর, এটা হলো উজলপুর, নামটা সুন্দর না? এটা হলো অনেক ভিতরের গ্রাম, যার কারণে রাস্তাঘাট ভালো না, আস্তে আস্তে বাড়িঘর কমতেছে। হচ্ছে উজলপুর বাজার। ও ও, এটা কি ঢুকাইছে রে ভাই? ওকে, অবশেষে আমাদের কাঙ্ক্ষিত লোকেশনে কিন্তু চলে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন পাখি আকাশে উঠতেছে প্রচুর। পাখি দেখেছিস? পাখি দেখছো? কয়টা? কয়টা জানে না। তুই কয়টা দেখছিস? আমাদের পাখি দেখা শেষ, একটু লেট হয়ে গেছে আসতে, যার কারণে আমরা বেশি একটা টাইম পাখিগুলো দেখতে পারি নাই। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান অলরেডি হয়ে গেছে।